আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে বালাগঞ্জ থানার মধ্যে। তো এখানে কিছু ত্রাণ সামগ্রী আমরা শুকনো কিছু খাবারের ব্যবস্থা করেছি। প্রায় 150 পরিবারের মধ্যে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করব। তো এইদিকে দেখেন বন্যায় প্রায় 3 থেকে 4 দিন ধরে এইদিকে কিন্তু বন্যা ভয়াবহ আকার ধারণ করেছে। তো এইদিকে প্রত্যেকের ঘরবাড়ি কিন্তু পানির নিচে রয়েছে। অনেকের ঘরবাড়ি কিন্তু হাঁটু পানি, কারো ঘরের মধ্যে কোমর পানি এরকম রয়েছে। আমরা কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করব আর এইদিকের বর্তমান পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই এলাকার মধ্যে আসলে সরকারি কোনো ত্রাণ আসেনি বা এলাকার কেউ ত্রাণ বিতরণ করেনি, সেজন্য আমরা উদ্যোগ নিয়েছি যে এই এলাকার মানুষের সাথে কিছু যোগাযোগ করে আমরা কিছু ত্রাণ সামগ্রী কালেক্ট করে আজকে এলাকার মধ্যে বিতরণ করেছি। এদিকে এলাকাটায় অনেক গরিব এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন। সব ঘরবাড়ি কিন্তু মাটির তৈরি ঘরবাড়ি এবং টিনের ঘর। তো এখানে যারা রয়েছেন তারা কেউ বাজার হাটে যেতে পারতেছে না, কারণ চতুর্দিকে অনেক পানি দেখতে পাচ্ছেন। যেতে হলে কিন্তু নৌকায় যেতে হয়। তো যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন থাকার ফলে আমরা কিন্তু এই ব্যবস্থাটা উদ্যোগ নিয়েছি। সামনে দেখেন একটা বাড়ির মধ্যে আমরা প্রবেশ করতেছি। তো দেখেন কিন্তু এদিকে ঘরবাড়ির কি অবস্থা। কি রেবলা তোর বইটা লইতে কইলাম তোরে রে ভাই এটা হচ্ছে সিলেট জেলার বালাগঞ্জ থানা সিরাজপুর গ্রাম। তো ওনাদের হাতে আমরা ত্রাণগুলো পৌঁছে দিচ্ছি। কয়দিন থাকি ভাই পানি? কয়দিন থাকি পানি? 15-16 দিন থাকি। আপনারা গরো কত পানি আছে? গরো উঠছে পানি? দেখেন এদিকে ঘরবাড়ির যে অবস্থাটা। তো এরা আসছে কিন্তু দিছি না ভাই, আসছে কিন্তু দিছি না কান্ত মিল না মিল তো আসছে কিন্তু তারা খালি দিলে আসছে।